দর্শক, এই মেশিনটি মিয়াকো ব্র্যান্ডের 8 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন এবং 24 ঘন্টায় এটি 8 লিটার পানিকে বাষ্পে পরিণত করবার ক্ষমতা রাখে। তবে এই ক্ষেত্রে আপনি যদি আর্দ্রতা তৈরির জন্য নবটিকে ঘুরিয়ে অর্থাৎ রেগুলেটরকে ঘুরিয়ে ছোট করে দেন অর্থাৎ অল্প করে দেন, সেই ক্ষেত্রে আর্দ্রতার পরিমাণ কম হবে অর্থাৎ পানি কম বাষ্পীভূত হবে, যার কারণে এটি 8 লিটারের জায়গায় কম পানিকে বাষ্পীভূত করায় এটি দীর্ঘ সময় ধরে অর্থাৎ কখনো কখনো আপনার 1 থেকে 1.5 দিন পর্যন্ত পুরো পানিটিকে বাষ্পীভূত করতে সময় নিতে পারে। প্রতি ঘন্টায় এটি 250 থেকে 350 মিলিলিটার পর্যন্ত পানিকে বাষ্পীভূত করার ক্ষমতা রাখে। মেশিনটি আপনাদের ঘরে 220 লাইনের মাধ্যমেই আপনি চালাতে পারবেন। এটিতে চাইলে আপনারা বড় যে সমস্ত ইনকিউবেটরগুলো আছে, বিশেষ করে 5000, 10,000, 20,000 এই মানের ইনকিউবেটরগুলোতে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য এই মিয়াকো ব্র্যান্ডের হিউমিডিফায়ারগুলোকে ব্যবহার করতে পারবেন, কেননা এই হিউমিডিফায়ারগুলো ইন্টেলিজেন্ট হিউমিডিফায়ার হিসেবে সুপরিচিত। দর্শক, আপনাদের বাসাবাড়িতে আর্দ্রতা কমে গেলে সেই ক্ষেত্রে আপনাদের স্কিন প্রবলেমগুলো সব সময় হয়ে থাকে এবং চামড়ার যে সমস্ত প্রদাহ কিংবা ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাসজনিত সমস্যা, সেই সমস্যাগুলোকে দূর করবার জন্য স্কিন স্পেশালিস্ট ডক্টররাও এই প্রোডাক্টটিকে আপনাদের ব্যবহার করার জন্য অনুমোদন করে থাকে। তাই মিয়াকো ব্র্যান্ডটি হতে পারে আপনাদের সবচেয়ে পছন্দের একটি ব্র্যান্ড। দর্শক, তাই দেরি নয়, চেষ্টা করুন আজই যোগাযোগ করে আপনার এই পছন্দের প্রোডাক্টটিকে ঘরে তুলে নেবার। ভালো লাগলে একটি লাইক করবেন, সবার কাছে ছড়িয়ে দেবার জন্য শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আরও নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।